হ্যালো স্যার স্যার আচ্ছা দাদা একটু প্লিজ প্লিজ করেন প্লিজ আপনি একটু উঠ করেন না মোবাইলে ছিল, সে চেস করেছে এই একটা গাড়িকে এবং এটাকে আমরা বাজেয়াপ্ত করেছি। এটা তো নেশা জাতীয় দ্রব্য আছে। পুলিশ আমাদের একটা বাইক ছিল, বাইকটাকেও ড্যাশ করেছে। সম্পূর্ণ জিনিসটা আমরা তদন্ত করে দেখছি। কারণ পাওয়া গেছে ভিতরে গাড়ির ভিতরে এখনো পাওয়া যায়নি, তবে আমাদের তল্লাশি অভিযান চলছে। গাড়ির মধ্যে কোনো লোক ছিল মানে গাড়িতে ড্রাইভার ছিল এবং আমাদের নেশা জাতীয় দ্রব্য দেখা যাচ্ছে। আমরা এগুলি সিজ করে তদন্ত শুরু করছি।